আজকে আমার Pick a সাইকেলের picture to ফ্রিটি আমি ঠিক color. করব। ফ্রি ঠিক করার জন্য প্রথমে আমাদেরকে ফ্রিটি খুলতে হবে। এই জন্য কিছু একটা নিয়ে আমাদের ফ্রির উপরের ঢাকনাটিকে খুলতে হবে। ফ্রির মধ্যে অনেকগুলো ছোট ছোট বল এবং চাবি থাকে। এগুলো খুব সাবধানে যত্ন করে রাখতে হবে যেন এগুলো হারিয়ে না যায়। এবার আমরা ফ্রিজের সমস্ত কিছু এক এক করে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব, যাতে এর মধ্যে কোনো প্রকার তেল বা জং না থাকে। পরিষ্কার করার জন্য আমরা ছাই এবং হুইল পাউডার ব্যবহার করতে পারি। আপনারা নিজেদের মতো ফ্রিজটিকে পরিষ্কার করতে পারেন। এরপর Pick a ফ্রিজের picture to নিচের color. অংশটিও পরিষ্কার করতে হবে। আমরা এখানে ছাই দিয়ে দিচ্ছি। আমাদের পরিষ্কার করা শেষ। এখন দেখতেই পাচ্ছেন ফ্রিজটি অনেক পরিষ্কার। এবার আমরা ফ্রিজের নিচের অংশে গ্রিস দিয়ে দেব। ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে আপনারাও এইভাবে গ্রিস দিয়ে দিবেন। গ্রিস খুব একটা বেশিও দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না, যতটুকু প্রয়োজন অতটুকু দিবেন। Pick a picture to color. এবার আমরা ফ্রিজের ভিতরের অংশেও গ্রিস দিয়ে দেব। এখানেও বেশি দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না। এবার আমরা ফ্রিজের নিচের অংশে এক এক করে ছোট ছোট বলগুলো লাগিয়ে দেব। এখানে 37টি বল লাগবে। দেখতেই পাচ্ছেন আমরা বলগুলো লাগিয়ে দিয়েছি। এবার আমরা চাবি দুইটা লাগাবো। ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে আপনারাও এভাবে চাবি দুইটি লাগিয়ে নেবেন। এরপর আমরা স্প্রিংটা চাবির মধ্যে লাগিয়ে দেব। আমাদের নিচের সব কাজ কমপ্লিট। দেখতেই পাচ্ছেন চাবিটি খুব ভালোভাবে কাজ করছে। এবার আমাদের ফ্রিজের উপরের অংশেও গ্রিস দিয়ে দেব। Pick a picture to color. দেখতেই পাচ্ছেন আমরা ফ্রিজের উপরের অংশেও বল লাগিয়ে দিয়েছি।
এখানে 33টি বল লাগবে। এবার আমরা উপরের অংশটি নিচের অংশের উপর লাগিয়ে দেব, ঠিক ভিডিওতে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের ফ্রির কাজ 90% কমপ্লিট। এবার আমাদের উপরের ছোট ছোট চুড়িগুলো লাগিয়ে দিতে হবে। এরপরে উপরের ঢাকনাটি পুনরায় লাগিয়ে দেব। ভিডিওতে যেভাবে দেখছেন আপনারাও এভাবেই কাজটি করবেন। Pick a picture to color. তো আমাদের ফ্রির কাজ সম্পূর্ণ কমপ্লিট। আপনারাও চাইলে এভাবে নিজের ফ্রিটি নিজে ঠিক করতে পারেন।